অনেকদিন রোল খাওয়া হয়নি, তাই আজ আমি চলে এসেছি চিকেন রোল নিতে। তো আমি অর্ডার দিয়েছি 2টো চিকেন রোল, দুটোই আমি খাবো। এই হলো খাবারের নাম আর দামের তালিকা। হাফ প্লেটের দাম দেখলেই হবে, যোগ বিয়োগ গুণ ভাগ জানলে ফুলের দাম ঠিক বের করে নেবেন। হোটেলটার লাইটিংটাই ইয়েলো, তাই ইয়েলো ইয়েলো দেখতে লাগছে। শালা কতজন মিলে ভেতরে রান্না করছে। কাকা আমারটা এত ঝাল দিও, এত ঝাল দিও যেমন গা। এই দেখো কাকা চলে এসেছে আমার 2টো চিকেন রোল নিয়ে। কাকা জলদি করো জলদি, ওইদিকে IPL এর খেলাটা থামিয়ে এসেছি। এখানে আবার কুলফি অ্যাভেলেবেল, জলদি টাকাটা কাটুন তো দাদা। 2টো চিকেন রোলের দাম এখানে 80 টাকা। থ্যাংক ইউ। তো এই 2টো চিকেন রোল নিয়ে আমি চললাম বাড়ির পথে। উফ বাবা, বাড়ি পৌঁছালাম অবশেষে। এবার আমি চললাম আমার চিকেন রোলটা নিয়ে খেলা দেখতে। হ্যাঁ, তখন মিথ্যে বলেছি, আমি একটাই খাবো। চিকেন রোলটা সেক্সি খেতে, কাবাবের চিকেন দেওয়া আছে রোলটায়। 40 টাকার হিসেবে খুব ভালো বানিয়েছে। তো ভিডিওটাই লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।